কত সময় শাড়ি পরে থাকো না তুই? আমাদের চিকেন রান্নার কাজ চলছে। আমাদের আজকে আমার স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হ্যাঁ, পেন্ডেন্ট। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে বিয়ের পরের দিন, মানে আমাদের যেহেতু একদিনই সমস্ত রিচুয়ালসগুলো হয়ে গিয়েছে, বিয়ে বা রিসেপশান সমস্তটাই। তো আজকে ভাবলাম আজকে আবার নতুন বউয়ের সাথে আমরা কিভাবে মজা করছি, মানে আমাদের নতুন বৌদি ভাইয়ের সাথে আমরা কিভাবে কীরকম মজা টজা করছি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমাকে দেখতেই পাচ্ছ পুরো ভূত হয়ে আছি, কারণ স্নান টান কিছু করা হয়নি, জাস্ট ফ্রেশ হয়েছি। আর কাল যেহেতু কাজল টাজল পরেছিলাম, চোখ পুরো কালো হয়ে আছে, তো তাই জন্য চলে এসেছি তোমাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। আর এই যে দেখো, আমি আপাতত এখন বউয়ের চেয়ারে বসে বসে রং মারছি, কারণ কালকে না একটাও বউয়ের চেয়ারে বসে একটা পোজেও ফটো তুলতে পারিনি। আর বউয়ের চেয়ার ছাড়াও মানে নর্মালি সিঙ্গেল ফটো আমি একটাও কাল তুলতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো তাই চলে এসেছি আজকে আবার চেয়ারে বসে বসে ঢং করতে। আর তাহলে চলো এরপরে আমরা কি করছি, মানে হচ্ছে নতুন বৌদিমণির সাথে কি করছি, বা নতুন বৌদিমণি কি কাজ করছে না করছে সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বৌদি ভাই তো এখন সকাল সকাল একদম স্নান করেই ফ্রেশ হয়ে একদম চলে এসেছে ঠাকুর ঘরে ধূপ দিতে। তো অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর ঘরটা এখনও রেডি হয়ে উঠেনি, কারণ সবে সবে তো বাড়ি হয়েছে, আর তারপরেই দাদার বিয়েও হয়ে গেল। তো সেই কারণে ঠাকুর ঘরটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে রেডি হয়ে উঠেনি। তো মোটামুটি একটা জায়গায় পজিশন করে ঠাকুরটা রাখা হয়েছে, এর উপর অবশ্যই ঠাকুর ঘর হবে, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, ঠাকুরকে ধূপ দিয়ে এখন মন্দিরেও ধূপটা দিয়ে দিচ্ছে। আর এইখানে তো বৌদি ভাই ধূপ দিচ্ছিল, তো আমরা কিন্তু প্রচুর এইখানে মজা ঠাট্টা করছিলাম। তো যাই হোক, তারপরে বৌদি ভাই আর বৌদি ভাইয়ের মাসি ছিল, তো বৌদি ভাইয়ের মাসি আর বৌদি ভাইকে আমরা গিয়ে খাওয়ার দিলাম, মানে টিফিনটা দিচ্ছিলাম। আর টিফিন দিতে গিয়ে এই যে দাদা এখানে ছিল, দাদা আমাকে বলছে তুই কি করছিস, মানে আমি তো ভিডিও করিনি, আমার একটা ভাই ভিডিও করছিল, তো ওকেই বলছে তুই কি করছিস। মানে ভাইটা তখন বলছে যে আমি ভিডিও করছি, তখন ও বলে সবসময় ভিডিও, আমি বলছি চাপ একদম কথা বলছি না। তো যাই হোক, তারপর আমরা সবাই নিচে খাচ্ছিলাম, মানে আগের দিনের সমস্ত অনেক তরকারি যেহেতু বেশি হয়েছিল, তো সেই সমস্ত তরকারি দিয়ে আমরা ফ্রাইড রাইস ছিল বা কেউ মুড়ি এই সমস্ত কিছু খাচ্ছিলাম। আর বৌদি ভাইকেও ডেকে নিয়েছিলাম আমাদের সাথে খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবজি কাটতে চলে এসেছি। আর এই যে মেজো কাকি আমাদের বকাবকি করছে, কারণ মেজো কাকি বলছে আমি ভালোভাবে সেজে নিই, আমাকে ভিডিওতে নিবি না। তো সবজি কাটা হয়ে যাওয়ার পর বৌদি ভাই যে প্রণামীগুলো নিয়ে এসেছিলো ওগুলোই আমরা খুলে খুলে দেখছিলাম। আর কানে বৌদি ভাই ভারী জিনিস পরতে পারে না, তো ওই যে দুল পরেছিল ওটাতেই কানে মানে ব্যথা হয়ে কীরকম একটা হয়ে গেছিলো, তাই বড় মামি বৌদির কানে হচ্ছে বোরোলিন লাগিয়ে দিচ্ছিল। আর মা মুড়ি খাচ্ছিল, তো মার সাথে আমরাও খাচ্ছিলাম। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার, মানে বৌদিদের প্রণামী দিয়েছে, এই শাড়িটা আমার। আর দেখছিস, বাহ এই তো তুলে জলের বোতল দে বৌদিকে। এখন আমাদের চিকেনের প্রিপারেশন চলছে। বাবার বাড়ির লোকজন এসেছে, তাই এইখানে সমস্ত টিফিন সাজানো হচ্ছে। ও আমি দিয়ে আসছি রে জল খাবার, সরি ড্রিঙ্কস দিয়ে আসছি। ইয়েস, ড্রিঙ্কস মানে কি পানীয়। ভাজাভুজি শুরু করে দিয়েছে, আপাতত বেগুন ভাজা, বেগুন আর পটল ভাজা। কিরকম অবস্থা দেখো, ছুরি দিয়ে মাখাতে হচ্ছে, কেন তোর হাত নেই। এই যে এখন বড় মামা আর জিতু দুজন মিলে লেগেছে খুন্তি নাড়তে। জিতু তো পারছেই না, শুধু শুধু বসে বসে ঢং করছে, আর বড় মামাই সমস্ত খুন্তিটা নাড়ছিল। মাংস করা সাইডে সাইডে গ্রেভি লেগে আছে। এখন তো একদম রান্না বান্না সমস্ত কিছু রেডি। আর আমরা মানে সমস্ত বোনেরা মিলে এই যে থালাটাও সাজিয়ে নিয়েছি, ভাত কাপড়ের থালা এটা, তো ওটাই সাজিয়ে নিয়েছি।
এখানে রেডি সাজুগুজু করে বৌদি মনি বৌদি রেডি পাইছে আছে কি তো দাবি বৌদি ভাই এই যে সবাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পর মানে শেষ পাতে পায়েস দিয়ে দিচ্ছিল, যেহেতু বউ ভাত তো সেই কারণে বৌদি ভাই সবাইকে পায়েস দিচ্ছিল। আর অবশ্যই এখানে সমস্ত মানে বেশিরভাগ অতিথিরাই ছিল বৌদি ভাইয়ের বাবার বাড়ির সমস্ত অতিথিরা। আর তারপর এই যে দাদা এসেছে মিষ্টি নিয়ে। মনু কে বলি মনু আজ পায়েস খাবি তো না হে সেদিন কত খেয়েছিল কেন খাওয়া কি মামি দিবে হ্যাঁ ওই জন্য কি করে সব সাথেই কইছে তখন স্যার এখন নয় পরে খাবে এবার দেখ না এত ওখানে তো বৌদি ভাই সবাইকে পায়েস দিচ্ছে। আর তারপর আমি রান্নাঘরে এসে দেখলাম মেজো মামা নিজে একটা থালাতে করে খাচ্ছিল। আর খেতে খেতে বাড়িতে আমরা যত ভাগ্নি ভাগনা ভাগ্নি জামাই বোন জামাই যত সবাই ছিল সবাইকে ডেকে ডেকে মামা খাইয়ে দিচ্ছে। ইভেন নতুন বৌদি ভাইকেও কিন্তু মামা ডেকে খাইয়ে দিল। আবার খাওয়ানোর আগে মামা কত কি বললো বৌদি ভাইকে, কত কি বুঝিয়ে দিল। দাঁড়াও তোমাদের সমস্ত কিছু শোনাবো। আর জানো তো আমাদের আগেই খাইয়ে দিচ্ছিল, কিন্তু আমার ভিডিও করার কথা খেয়াল ছিল না, তাই আবার ভিডিও অন করে যা আমরা খাচ্ছিলাম তখন বোন বলছে আমি কেন বাকি থাকবো, আমিও খাবো, দাঁড়াও দাঁড়াও বলে ও তো চলে গিয়েছিল। আর এই যে দেখো কীরকম আমাদের সবাইকে ডেকে ডেকে মামা খাওয়াচ্ছে। মা গেছে চলিয়া চলিয়া মা গেছে চলিয়া এইবার সে যাবে বৌদিকে দাও বৌদি এদিকে আসো। আর তুমি একটু খাও, একটু আসো এদিকে আসো, পায়েস পরে দিবে। আচ্ছা আজ কি প্রথম তুমি থাকবে তো ঠিক আছে মামা, ঠিক আছে লো পায়েস দিবে ব্যাস যাও। এখানে তো তোমার ভাগনাকে দেবো তো আর কি আছে। আমরা খাওয়ার পর তো কাকিমা এইভাবে আমাদের পায়েস মাখালো, তো আমাকেই মাখিয়েছে, আর কাউকে মাখাতে পারেনি। তবে কাকিমাকে আমরা মাখিয়েছি, আমিও মাখিয়েছি আর বোনও মাখিয়েছে। তারপর আমরা ছুটে পালিয়ে গেছি। তো যাই হোক, তারপর এই যে দাদার ভাত কাপড়ের রিচুয়াল শুরু। আজ থেকে আমার স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ওই লাইটটা বন্ধ কর না। যেমন ও বাবা ও সুখে খাওয়া দিলাম, তোমার কাপড়ের দায়িত্ব নিলাম, এরকম করি। হ্যাঁ করো তনুদা মাথায় হাত দাও, মাথায় হাত দাও, তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ টুকু করো। ভিডিও চালু হচ্ছে তো? আচ্ছা ওদিকে একটা হবে। ও আচ্ছা ভালো করে খাও বৌদি নালে দাদা বুঝলে বলি আর ঠিকই আছে ওদের ভিডিও চালু ছিল ওতে এখন টাইম চলে টাকা শুরু তো খাওয়াবে দাদা নিয়ে আসছে বড় করে লো ও দেখি তো হাতে কি হবে আরে কি হবে খাওয়াতে দেখছো ও তো হবে উল্টা দিকে হতে মনে হবে তো ওই দেখি তো দাদা দেখি নালে ব্যাপারটা দেখি পশ্চিমে খাওয়া হ্যাঁ ওই না এই সবাই বল মাসি তোমাকে খাসি তো তুমি রেগেইছো। ও মাসি মাসি গো আমাকে খাসি খাবার কথা বলছিস তুমি রেগেইছো। তাহলে মাসি খাসি খাবারনি ঘরটা লিয়ে গেছে ওই জন্য দেবেলি রাগ করছে নাকি না গো রাগি আমি তখন আমাকে আমি আসি তোমাকে বারবার না।
আসলে আমরা মাসির সাথে সবাই মিলে মজা করছিলাম এই কারণেই যে আমরা যখন খাওয়া দাওয়া করি তখন মাসির মানে একটা সোনার জিনিস খুঁজে পাচ্ছিল না। তো সেই জিনিসটাই আমরা মানে অনেক খোঁজাখুঁজির পর আমি শেষে আমার ভিডিও দেখে মানে আমি যেসব ক্লিপগুলো নিয়েছিলাম সেই সমস্ত ক্লিপ দেখে দেখলাম যে শেষ পর্যন্ত মাসি যখন খেয়েছিল তখনও পর্যন্ত ওই জিনিসটা ছিল, কিন্তু তারপর থেকেই আর খুঁজে পাওয়া যায়নি। তো তারপর থেকে মাসি কোথায় গিয়েছে কি করেছে এই সমস্ত কিছু খোঁজাখুঁজি করতে করতেই সেই জিনিসটা মোটামুটি পেয়ে গেছিলো। তো মানে জিনিসটা পেয়ে গেছিলো, তো সেই কারণেই আমরা সবাই মিলে মাসির সাথে মজা করছিলাম। মাসি আমি ভিডিও করছিলাম বলেই কিন্তু তুমি জিনিসটা খুঁজে পেয়েছো, তাই আমাদের খাসি খাওয়াতে হবে। তো এই জন্য মজাটাই করছিলাম। বন্ধুবান্ধবরা তো চলে গেল আর এখন সন্ধে হয়ে গিয়েছে। তো এতক্ষণ মানে একটু রেস্ট নিচ্ছিলাম, ফ্রেশ হচ্ছিলাম, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। আর এখন এসেছি মানে এখন সমস্ত গিফটসগুলো ওপেন করা হবে, সব আনবক্সিং করা হবে। তো কি পেয়েছে সেগুলোই দেখবো। তো তাহলে চলো তোমাদের সাথেও শেয়ার করছি কি পেয়েছে, তোমরাও দেখতে থাকো, তোমাদেরকেও দেখাচ্ছি। আর বৌদিমণি সমস্ত গিফটগুলো ওপেন করবে। তাহলে চলো দেখি কি পেয়েছে। ও বাবা একটা একটা করে খুলো। কচি চা এটাও কাপ। ননস্টিক কড়াই, খালি দিবাই হ্যালো শাড়ি, হ্যালো বাবা এসে এখানে ভাত সেখানে যা, ওখানে মানে কোনখানে আছে ওইটা তুমি বাইরে রাখো, দাও এখানে দাও আমাকে। এটা কে? এটা কে? ওই বাংলায় বল, কাঁচের বাটি। ঠিক আছে चलो माई डेका चलो माई डेका थ्री। अरे ये हॉट हॉट टिफिन कैरियर, हॉट टिफिन कैरियर। এটা এটা বড়, এটা বড়। ও লাভলি, ঠিক আছে খুলো খুলো পুরা খুলো। সিস্টেম খোলা, সিস্টেম সব খোলা হয়ে যাবে একটা একটা। গুড শট, প্রত্যেকটা খোলা হয়ে যাবে। এটা এই রকমই উঠবে, এটা সব ভিতরে আছে মনে হয়। ওই দেখ ভিতরে খাবার টাবার আছে না? তুই একটা দোকানে দেখছিলি, এই দেখছো এটা সব উঠে যাবে। আমি বলছি এটা তো খোলা যাবে, ওটা খোলা পুরো হবে কিন্তু ওটা সেট। এটা কাঁচের বাটির সেট। এটা কি এটা? এটা মাদের গ্রুপের বালতি। বাটি বাটি বেকার, বাটি খুলে লাভ নেই। খোলা হয়ে আছে মনে হয় তো। দাও কড়াই। যেমন মানে মিনি পাইছিল একটা সে কিটা সেটা সুদর্শন তোর দিদি বাবা না তুই ওটা না লিখা আছে সুদর্শন, তোকেই তো বলিস, তোর বাবা নাম তোকেই বলিস। হট হ্যালো নাই চলাবিটা ওই মানে এই এইগুলো তো। খোলা হচ্ছে সব। কে দিছে এটা নিচে ও জানে এটা শ্যামলদার গিফট। ওই যে পচকামি করছিল না না এটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট। এটাও বিচার লিখছি কি না নিগেলা। টমটমে তো ফাঁকে সংক্রান্তির বাজারে ভালো ঘোষণা হলো না, এবার গোল্ড কালেকশন, এবার গোল্ড কালেকশন। ব্যাগেটটা হচ্ছে ছোট পিসি, একটা করে ব্যাগে ঢুকাও। হ্যাঁ পেন্ডেন্ট। এটা কাকি খুলো, কাকি দিছে এটা।
এটা হচ্ছে এটা আদিত্য মিয়াদের দিয়েছে ও পেন দেখা যায় রে এটা হ্যাঁ মামা, এটা মামা, এটা সব মামা, অল মামা তিন মামা অল মামা তো কাপি তিন মামা। আচ্ছা বের করো, বের করলে দেখো। ও আচ্ছা ওটা ও আচ্ছা এটা ছোট দাদু, এইটা পরানো আছে যেটা পলা আংটিটা। ও হাতে না না এটা না ভরে দাও আগুলে হয়নি তোমার তুলি যেটা পরে আছে ওটা তো হবে এটা কাদের সুখেন্দু কাঞ্জিলাল একটু লালা নেই ওখানে 300 টাকা আছে ব্যাগে। সুখেন্দু কাঞ্জিলাল वाला क्या चीज है सिरा सिरा দেখাইনি গায় এখনো পর্যন্ত আর হচ্ছে মহাদেব প্রধান। আমি আর বলবো বচ্চো ভালো লাগছে এটা ভালো লাগছে এটা পুতির বলে নয়নি এটা পুতির লাগে सेरा सेरा ये तो बुढ़ो तो खेले गेलो আরে সেটা কি আমার কাছে কৃষ্ণার পুতি হ্যাঁ ওইটা এবারে ভালো করে তুল কে দিছে এটা করুণা পিসি দিছে। পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার, ইয়েস পঞ্চায়েতের মেম্বার। এটা পঞ্চায়েত ছিল কয়টা কত? না 150 রুপিয়া। তো আমাদের গিফট বক্সিং সরি আনবক্সিং এখানেই শেষ হলো, আর সাথে সাথে আমি ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। চলো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব আমি তো করি, মাছের ভিডিও তো আমিই দেখি। আচ্ছা ঠিক আছে, বাই বাই কর সবাই, বাই বাই।